তো বন্ধুরা, তোমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে তোমাদের একটা টাইপিং ম্যাটার দেওয়া হয়েছে, যেটা তোমরা যদি রেগুলার ওয়াইজে ইউজ করো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের যে টাইপিংয়ে মানে কিবোর্ডে এগুলো সম্বন্ধে তোমরা কিন্তু ওয়াকিবহাল হয়ে যাবে। ওকে, এইগুলোকে তোমরা বারংবার ধরে প্র্যাকটিস করতে থাকো, ডেফিনেটলি তোমাদের ইমপ্রুভমেন্ট হবেই হবে। আমার কথাটা মিলিয়ে নিও, কারণ তোমরা খুব ভালোভাবেই জানো যে আমি তো জিনিস দিই না। তো সেই জন্যই বলবো যে এটা রিকোয়েস্ট রইলো যে তোমরা এটা করো, ঠিক আছে, ডেফিনেটলি তোমাদের উপকার হবে। এবং অবশ্যই ওই যে টাইপিংয়ের সাউন্ডটাকে চালিয়ে করো, ঠিক আছে, যার ফলে তোমরা পরীক্ষার হলের যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ারের সঙ্গে তোমরা কিন্তু হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, যার ফলে তোমাদের পরীক্ষা হলেতে স্পিড কমার আর কোনো রকমের কোনো সম্ভাবনাই থাকবে না। টাইপিং রিলেটেড যে সমস্ত ভিডিও আমি দিয়েছি তার সমস্ত লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এবং ওই টাইপিং হলের সাউন্ডটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে সেখান থেকে প্র্যাকটিস করতে পারো এবং খুব ভালো করে প্র্যাকটিস করো। ওকে, এইটুকুই বলার ছিল। তো চলো, খুব ভালো থেকো, জয় হিন্দ।